একজন সাধারণ হেল্পার প্রবাসে যা কামাবে 10 বছরে, আপনি 3 বছরে তার চাইতে বেশি কামাতে পারবেন। অবশ্যই আপনি দক্ষতা অর্জন করে বিদেশে আসবেন। এর মধ্যে বিশেষ করে ওয়েল্ডিংয়ের কাজ যদি শিখতে পারেন, ভালো করে টিগ ওয়েল্ডার হতে পারেন, মিগ ওয়েল্ডার হতে পারেন, ডাউনহিল হতে পারেন, তাহলে আশা করি অল্প কিছু বছর প্রবাস করলেই আপনার জন্য এনাফ হয়ে যাবে ভাই। তো আপনি লেবার ভিসাতে কেন আসবেন ভাই এত টাকা খরচ করে?